প্রাণী কিংবা মানুষের মতো করে উদ্ভিদের পেইন রিসেপ্টর হয়, অথবা উদ্ভিদের স্নায়ুতন্ত্র বলে আদৌ কি কিছু হয় কিনা সেটাই আজকে আমরা বিজ্ঞান থেকে আলোচনা করব। আমরা বিভিন্ন সময় দেখেছি এই বিষয়গুলো নিয়ে তর্ক বিতর্ক, যুক্তি পাল্টা যুক্তি, কাদা ছোড়াছুড়ি। বিভিন্ন সময় আমরা দেখেছি ভিগান কিংবা ভেজিটেরিয়ান এদের সাথে নন ভেজদের অনেক কাদা ছোড়াছুড়ি, বিতর্ক করতে প্রায় দেখা যায়। তো আমরা আজকে আলোচনা করব এই বিষয়ে সায়েন্স কি বলে। সায়েন্স থেকে বিষয়গুলো আজকে আমরা খোলাসা করব। তো চলুন আজকের এপিসোডে বিষয়টি নিয়ে শুরু করা যাক। আমরা জানি চেতনা কাজ করে, মানুষের আবেগ, অনুভূতি, মায়া, কান্না, হাসি, ভালোবাসার অনুভূতি, যে কোনো ধরনের চেতনাই হোক, সেটা কাজ করে তার মস্তিষ্কের গঠনের উপর নির্ভর করে। বিবর্তনীয় গঠন অনুযায়ী উদ্ভিদ প্রাণীদের মতো সংবেদনশীল নয় বা সেইভাবে গঠিত হয়নি। তো সেই জন্য তার হাসি, মায়া, কান্না, দুঃখ সেটা সে ফিল করতে পারে না। সে যে পৃথিবীর উদ্ভিদ সত্তা সেটা সে নিজেও জানে না, নিজেও বোঝে না। বোঝার মতো ক্ষমতা হতে হলে তাকে মস্তিষ্ক জাগ্রত করতে হবে। প্রাণীর ব্যথা পাওয়ার অনুভূতি নির্ভর করে তার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, মেরুদণ্ড ইত্যাদি আছে কি না তার উপর। গাছের সেরকম কিছুই নেই, তাই এক অর্থে বলা যায় গাছ আমাদের মতো ব্যথা অনুভব করে না। কোনো জীবের জন্য ব্যথা অনুভব করা এবং এটির স্বীকৃতি পাওয়ার জন্য অবশ্যই একটি সংবেদন শনাক্তকরণের জন্য দায়বদ্ধ নিউরন থাকতে হবে। উদ্ভিদের নিউরনের অভাব রয়েছে, ফলে তাদের পক্ষে ব্যথা অনুভব করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। জার্নাল ওয়েবসাইটে গবেষকদের প্রতিবেদন অনুযায়ী এমন তথ্য প্রকাশিত হয়েছে। অস্ট্রিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উভয়ের যৌথ গবেষণায় অ্যাডাম হ্যামিল্টন এবং জাস্টিন ম্যাকব্রেয়ার তাদের রিসার্চ মতে মনের জন্য প্রমাণ হয় সাক্ষ্য, আচরণ, শারীর স্থান, শারীরবৃত্তবিদ্যা বা ফাইলোজনি থেকে আসে। এগুলোর কোনোটি প্রমাণ দেয় না যে উদ্ভিদের সচেতন মানসিক অবস্থা রয়েছে। এখন নিশ্চয়ই অনেকে ভাববেন লজ্জাবতী গাছের কথা। এটা নিয়েও কিছু বিশ্লেষণ করা যাক, যেহেতু লজ্জাবতী গাছ দিয়েও অনেকে লজিক দেখাতে চায়। যখন এটি স্পর্শ করা হয় তখন এর পাতাগুলি ভাঁজ হয়ে যায় এবং এর শাখাগুলি ঝরে যায়, ফলে এটি কয়েক সেকেন্ডের মধ্যে মৃত বা অসুস্থ হবার প্রতিক্রিয়া দেখায়। পুনরায় পর্যবেক্ষণ করতে যোগাযোগ কিংবা স্পর্শ ছাড়াই এটিকে 10 থেকে 20 মিনিট পরীক্ষা করুন। যদিও এটি ব্যাকআপ করে, নতুন হিসেবে উপস্থাপন করার সক্ষমতা রাখে। এইটি থিক মোনাস্টি বা সিস মোনাস্টি বা হেপ্টোনাস্টি নামে এক ধরনের দ্রুততম উদ্ভিদ বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে কেমিক্যাল রিঅ্যাকশন অ্যাক্টিভিটি তৈরি করে। যখন কোনো বস্তু বা প্রাণী লজ্জাবতী গাছের সংস্পর্শে আসে তখন সেই অঞ্চলগুলি রাসায়নিক পদার্থগুলিকে ছেড়ে দেয়, যা পাতার মধ্যে জল, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ক্লোরিনকে হস্তান্তরিত করে, যা অসমোসিস নামে পরিচিত একটি ক্রিয়া, যার ফলে কোষের প্রাচীর তৈরি হয়। বিশেষ করে গাছপালা, আলো, মাধ্যাকর্ষণ, তাপমাত্রার পরিবর্তন, রাসায়নিক পদার্থ এবং এমনকি স্পর্শে শনাক্ত করতে এবং প্রতিক্রিয়া জানাতে সক্ষম। এমনকি প্রাণীদের মতো ব্যথাও যেমন অনুভব করে না, ঠিক প্রাণীদের মতো তাদের চিন্তা চেতনা অনুভূতিও কাজ করে না। তাই এক অর্থে বলা চলে উদ্ভিদের রেসপন্স প্রাণীদের থেকে ভিন্ন। উদ্ভিদের স্নায়ু বা পেশি নেই, তাই তারা প্রাণীদের মতো নড়াচড়া করতে পারে না। একটি উদ্ভিদ সাধারণত ধীরে ধীরে তার বৃদ্ধির হার বা তার বৃদ্ধির দিক পরিবর্তন করে কিংবা পরিবর্তনের প্রতিক্রিয়া দেখায়। উদ্ভিদ সম্পর্কে গবেষণা থেকে যতটুকু ইনফরমেশন আমরা পাই তার চেয়েও হয়তো ফিউচারে আরও কিছু ইনফরমেটিভ ইনফরমেশন আমরা পাবো। থ্যাঙ্কস ফর বিং উইথ ইউএস। গুড বাই ফ্রেন্ডস।